হ্যালো বন্ধুরা, শেখার সাথে কিছুক্ষণ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কাছে দূরে যে যেখানেই আছো, আশা করি ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমি এসেছি আমার বাসার পাশেই একটা পার্কে। এটা আসলে একটা ন্যাশনাল স্টেডিয়াম, রামকামহ্যাং ন্যাশনাল স্টেডিয়াম এবং রামকামহ্যাং ইউনিভার্সিটি। সো এই ক্যাম্পাসের ভিতরে, ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে এবং স্টেডিয়ামের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু জায়গা আছে। এখানে সবাই বিকালবেলা ঘুরতে আসে। আজকে রোববার, আজকে আমার ছুটির দিন। তো আমি এসেছি এবং দেখছি এখানে অনেকেই এসেছে। তো এখানে সবাই এক্সারসাইজ করতে আসে, খেলাধুলা করতে আসে এবং ঘুরতেও আসে। এবং আমার মতো কিছু মানুষও আসে যারা হঠাৎ হঠাৎ কোনো একদিন চলে আসে। কি সুন্দর দেখো, হালকা হালকা গোলাপি রঙের একটা ফুল সারা রাস্তায় পড়ে আছে। বন্ধুরা দেখো, এই সেই গাছটা। এই ফুলটা তোমার বসন্তকালে ফোটা শুরু হয়, মাত্র এই সপ্তাহে ফোটা শুরু হয়েছে এবং এত সুন্দর। এটা হালকা পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালার এবং কাগজের মতন অনেকটা। দেখো সবাই কি সুন্দর করে ছবি তুলছে। বিকেলে সবাই বেড়াতে আসছে। অনেক উঁচু গাছটা, বসন্তে কোকিল ডাকছে। বন্ধুরা দেখো, আমি এখানে ঘুরতে এসে, পার্কে ঘুরতে এসে হঠাৎ করে আমার কলিগ, আমার বন্ধু অ্যানাবেল, ও হচ্ছে ফিলিপিনের মেয়ে, তো ওর সাথে দেখা হয়ে গেল। হাই অ্যানাবেল, দিস ইজ মাই চ্যানেল। So suddenly we met here, and I'm so happy. Unexpectedly. Okay. So what are you doing now? Now we're going walking with my friends. We're going to like here in Kalap, and maybe try to see it before going home. দেখো বন্ধুরা, একটা অদ্ভুত রকমের গাছ। কি গাছ আমি চিনি না, কাটা আছে মনে হচ্ছে। এটা কি শিমুল ফুলের গাছ নাকি মনে হচ্ছে। আমি আসলে গাছ ভালোবাসি, কিন্তু গাছের নাম জানি না। দেখো এখানে সবাই খেলাধুলা করছে।
জানো এটা কি ফুলের গাছ নাকি ফল গাছ, আমি কিছুই জানি না। আমার মনে হচ্ছে শিমুল ফুল, ভুল হলে কেউ বলে দিও। দেখো বন্ধুরা, দেখো এখানে কত মানুষ। বিকেল বেলায় সবাই একটু জাস্ট বেড়াতে আসছে। চারিদিকে কোকিল ডেকেই যাচ্ছে। ব্যাংককে না সব সময় কোকিল ডাকে, তবে এই সময়টা এখন একটু বেশি স্বাভাবিকভাবেই, যেহেতু বসন্তকাল। খুবই ভালো লাগে, ঘুম ভাঙে কোকিলের ডাকে। অফিসে থাকি, সেখানে দেখা যায় কোকিল ডাকছে। বন্ধুরা, কিছুটা সময় কাটালাম বসন্তের এই মৃদুমন্দ সমীরণ যেটাকে বলে। দারুণ বাতাস। ব্যাংককে তো জানোই অনেক গরম, এই গরমের মধ্যে বাতাসে বেশ ভালো লাগলো। আমার তো খুবই ভালো লাগলো ঘুরতে।